আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। সো আজকে আমি আপনার লগে শেয়ার করব আমি কিলান লুটন গেলাম লন্ডন থেকে লুটন যাওয়ার ওয়েটা আপনার লগে শেয়ার করব। তো আমি আজকে মূলত ট্রাভেলিংটা করবো গুগল ম্যাপসের ডিরেকশন অনুযায়ী। আমি গুগল ম্যাপস ইউজ করিয়া যাইমু। তো আপনারা চাইলে ওলান যাইতে পারবা। আর এটা যেহেতু আমার ফার্স্ট টাইম ট্রাভেলিং, আমার জানা নাই, হয়তো অন্য কোনো ইজি ওয়ে থাকতে পারে লুটন যাওয়ার লন্ডন থেকে। সো আমি যেখানে গেছি ওটা আপনার লগে শেয়ার হবো। তো বর্তমানে আমি প্লাস স্টেশনের দিকে উদ্দেশ্য হয়ে রওনা হইলাম। তো স্টেশন পয়লা যাইমু, মোটামুটি কাছাকাছি আছি, আইয়া ঢুকি গেলাম স্টেশনের ভিতরে। সো দেখতে পারলাম আমি গিয়ে ঢুকলাম ভিতরে। আর সব থেকে গুড লাক যেটা আসলো আমার, আসলে আমি গিয়েও ট্রেন হয়ে গেছি। তো দেখতে পারলাম আমি ভিতরে যাইলাম। তো যাওয়ার পরে আমি গিয়েও ট্রেন পাই গেছি। আর ট্রেন আসলো ডিস্ট্রিক্ট লাইন। তো আমি গুগল ম্যাপস ফলো করিয়া ট্রেনে উঠে গেলাম। ট্রেন আসলো একটা ডিস্ট্রিক্ট লাইন। তো আমার দেখাইছে ম্যাপও যে ডিস্ট্রিক্ট লাইন থাকিয়া 12 স্টপ পরে গিয়া নামতাম হইব লাখফেয়ার স্টেশন। তো ওখান থেকে ট্রেন চেঞ্জ করিয়া আমি অন্য ট্রেনে ডাইরেক্ট লুটন যাই। তো লোকে থাকা দেখতে পারলাম আমি ট্রেনে উঠছি এই মুহূর্তে। সো অলরেডি আমার 12 স্টপ শেষ। 12 স্টপ পরে আমি এই মুহূর্তে নামি গেছি। তো আমি আসছি ব্ল্যাকফেয়ার স্টেশন। দেখতে পারলাম এখন আমি আমার প্ল্যাটফর্ম চেঞ্জ করবো, মানে ট্রেন চেঞ্জ করিয়া যাইমু লুটন। তো লুটন যাইতে হইলে ব্ল্যাকফেয়ার স্টেশনও আইয়া প্লাস স্টেশন থেকে ব্ল্যাকফেয়ার আইয়া আপনার প্ল্যাটফর্ম নাম্বার 2 যাইতে হইব। 2 যাওয়ার পরে ওখানে ট্রেন চেঞ্জ করিয়া সরাসরি লুটনের ট্রেন যায়। তো আমি প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে রওনা হইলাম। আস্তে আস্তে ভিতরে সেকেন্ড ফ্লোর আইয়া খুঁজমু। তো যাইমু, দেখা যাক ওই আছে প্ল্যাটফর্ম নাম্বার 2। তো দেখতে পারলাম আমি সেকেন্ড ফ্লোরও আছি। মেবি আমার সামনে প্ল্যাটফর্ম নাম্বার 2, দেখা যাক ভিতরে যাই। তো ফাইনালি আমি প্ল্যাটফর্ম নাম্বার 2 যাচ্ছি। ওখান থেকে মূলত লুটনের ট্রেন সরাসরি যাইব। তো দেখতে পারলাম আমি ডিসপ্লে দেখলাম যে টাইম আছে ট্রেন আবার আমি ওয়েট করিয়া আপনারা দেখাই একটু। ডিসপ্লে দেখতে পারা সেকেন্ড ট্রেন 10 মিনিটস আছে, ডাইরেক্ট বেডফোর্ড যাইব। সো ট্রেনে আমি লুটন যাই। তো অলরেডি ট্রেন হচ্ছে। তো আস্তে আস্তে আমি ট্রেনে উঠলাম। এই মুহূর্তে ট্রেনে আছি আমি। তো যেহেতু আমার ফার্স্ট টাইম ট্রাভেলিং এটা, আসলে আমি একটু নার্ভাস আসলাম। সো আমি মনে করছি হয়তো হয়ে যাইব, আসলে আমি তো সিনিয়র না। তো ফাইনালি দেখা যায় গুগল ম্যাপসে আসলে রাইট ডিরেকশনও দিছে। আমি আমার গন্তব্য স্থানে গিয়া পৌঁছিতাম পারছি। আর দেখতে পারলাম খুব সুন্দর একটা ভিউ আমি ট্রেন থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো আরেকটা জিনিস আপনার লগে শেয়ার করবো। আসলে আমরা তো লন্ডন সিটির ওয়েস্টার বা ব্যাংক কার্ড ইউজ করি আর সবসময় ট্রাভেলিং করি। সো আমি যখন লন্ডন থেকে লুটন যাই, লুটন স্টেশন গিয়া আমি নামার পরে আমার পাস করবার দেন না, আমার যে টিকিট হয়, টিকিট পারছি না। আমি কইলাম আমি তো টিকিট পারছি না, আমি আমার ব্যাংক কার্ড ইউজ করি আমি গেছি। তো তারা হইল ইলাখান ব্যাংক কার্ড বা ওয়েস্টার কার্ড এখানে এলাও নাই, আপনি পাস হইতে হইলে টিকিট লাগবে। তো আমি যেহেতু টিকিট পারছি না, আমি কইলাম এখন কিতা করা হয়, আপনি 100 পাউন্ড দিতে হইব, দিয়া পাস হইতে হইব। এখন আমি কইলাম আমি তো টিকিট কাটছি না, এখন আর অন্য কোনো ওয়ে আসেনি। আমারে কইল বর্তমানে আমি যেন নামছিলাম লুটন স্টেশন, আমারে কইল ওয়েস্টার কার্ড বা ব্যাংক কার্ড এলাও আছে। লাস্ট স্টপ হইল গিয়ে আপনার লন্ডন থেকে লুটন পাকুয়ে স্টেশন, লুটন এয়ারপোর্ট স্টেশন যেটা হয়। তো হঠাৎ আমার এখন ব্যাগ যাওয়ার লাগে, হঠাৎ গেলে আমার ব্যাংক কার্ড দিয়ে আমি পাস হইতাম পারবো বা ওয়ে আউট হইতাম পারবো স্টেশন থেকে। তো আবার আমি ব্যাগ গেলাম, ইয়া লুটন পাকুয়ে স্টেশন গিয়ে আমার ব্যাংক কার্ড ইউজ করে আমি পাস হইলাম। তো যাওয়ার পরে আমি আমার
লুটন গেলাম, গিয়া আমার কাজ সারিয়া আবার আমি ওই দিন লগইয়া ব্যাক করলাম। তো দেখতে পাররা আমার কাজ শেষ, আমি অলরেডি আবার ব্যাক হওয়ার উদ্দেশ্যে লন্ডনের দিকে। তো আবার আমি যেলাখান গেছি ওলাখান বা সেম ওয়েতে ব্যাক করছি। তো ফাইনালি আমি আমার রিটার্ন জায়গাতে আইছি। তো মূলত আসলে জার্নিটা আসলে ওলাখান আপনারা চাইলে ট্রাভেল করতে পারবা আর গুগল ম্যাপস ইউজ করিয়া। তো সকল ভালো থাকবা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। থ্যাংক ইউ।